দুর্গাপুজোর অষ্টমীতে প্রয়োজন হয় 108 পদ্মের। বাংলার পুজোর পদ্মর যোগান আসে মূলত পূর্ব মেদিনীপুরের কোলাঘাট এবং পাঁশকুড়া থেকে। কিন্তু অতিবৃষ্টি ও ডিভিসির ছাড়া জলে কাঁসাই নদীর বাঁধ ভেঙে প্লাবিত কোলাঘাট পাঁশকুড়া। ডুবে গিয়েছে পদ্ম বাগান সহ বিভিন্ন ফুলের ক্ষেত। গাছ ডুবে যাওয়ায় পুজোর আগে পদ্মের উৎপাদন নেই বললেই চলে। পরিস্থিতি খুবই খারাপ। এই নিম্নচাপের ফলে আমাদের পদ্ম বাগান পুরো নষ্ট হয়ে গেছে। এই সময় আমরা খুব আশা করেছিলাম, জানি এই সময় আমাদের ফুল ওঠার সময় উঠেছিল, কিন্তু এই নিম্নচাপের ওয়েদারে আমাদের পুরো বাগান নষ্ট হয়ে গেছে। এখন আর কোনো হওয়ার আশা নেই। ইতিমধ্যেই বাজারে চড়তে শুরু করেছে পদ্মের দর। পুজোর সময় দাম যে আরও বাড়বে সে বিষয়ে নিশ্চিত ক্রেতা বিক্রেতা সকলেই। এখন ভরসা ভিন রাজ্যের পদ্ম। নিম্নচাপের অতিরিক্ত বৃষ্টির ফলে বাগানে কিন্তু পদ্ম নেই, গাছে ভরে আছে, ফুল কিন্তু নাই। তো কিছুদিন আগে এই বাগানের ফুল সব স্টোরেজ করা আছে, ওগুলো তখন 5-6 টাকা পিস দাম ছিল। পুজোর সময় আশা করা যায় 15-20 টাকা পিস দাম হবে। এবং বর্তমানে এই মুহূর্তে ব্যাঙ্গালোর এবং উড়িষ্যার মালের জোগান না হলে পুজোয় ফুলের খুব সংকট দেখা দিতে পারে। এবার তো ভিন রাজ্য থেকে বেশি পয়সা জানাতে হবে, আর আমরা বেশি পয়সা দিয়ে কিনতে রাজি আছি। যেহেতু দুর্গাপুজো ফুল ছাড়া হবে না, পদ্ম ফুল ছাড়া হবে না, অবশ্যই পদ্ম ফুল লাগবে, পদ্ম ফুল দিতে হবে। তা 2 পয়সা বেশি লাগলেও আমাদের কিনতে হবে। যেখানেই পাওয়া যাক না কেন সেখান থেকে আমাকে আনাতে হবে। তো ভিন রাজ্য থেকে যদি আনতে হবে, এখন কবে আসবে, কিভাবে কীরকম ফুল পাবো, এটা নিয়ে একটা চিন্তায় আছি আমরা। আর 1 সপ্তাহ পরেই দুর্গাপুজো। তার আগে কোনোভাবেই পাঁশকুড়া বা কোলাঘাট থেকে পদ্ম পাওয়ার সম্ভাবনা নেই। কিভাবে চাহিদা সামাল দেওয়া হবে তা নিয়ে উদ্বেগে রয়েছে রাজ্যের ফুল চাষি ও ফুল ব্যবসায়ী সমিতি। আসন্ন দুর্গাপূজায় পদ্মের দাম যে ঊর্ধ্বমুখী হবে তা এক কথাতেই বলা যায়। আমরা চেষ্টা চালাচ্ছি কতটা পদ্মের চাহিদা মেটাতে পারি, এ রাজ্য থেকেই হোক বা অন্য রাজ্য থেকে এনে। প্রকৃতির খামখেয়ালিপনায় এবার পদ্মের উৎপাদন বেশ কম। তার উপর প্লাবন ভাসিয়ে দিয়েছে পদ্মের বাগান। পুজোর আগে 2 পয়সার মুখ দেখা এখন কল্পনার বাইরে পদ্ম চাষিদের। পদ্মের ঊর্ধ্বমুখী দামের জেরে উদ্বেগে পুজোর উদ্যোক্তারা। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়া থেকে কাজল মাইতির রিপোর্ট, NKTV বাংলা।